আসসালামু আলাইকুম। মাগো, এই যে এনো আমরা থাকি আর কি। আর এই নিচে গিয়ে হইল কাম এন এক এক বিল্ডিং, একটা দুইটা তিনটা চারটা বিল্ডিং, আরও চারটা বিল্ডিং মনে হইতাছে। আর এর পরে আবার এই যে এদিকে এক দুই তিন চার, এই চার লাইন, আবার ওইদিকে চার লাইন বিল্ডিং হইতাছে। জায়গার নাম হইল মুফতা, এই আলজেরিয়ার মধ্যে আর কি, মেন শহর আলজিস। আর এনকার পাহাড় মানে এখন রোদের লেগে ভালো করে দেখা যায় না, পাহাড়ের গাছগাছালি অনেক সুন্দর। আর আমরা আছি পাহাড়ের উপরে, একবারে পাহাড়ের উপরে, প্রায় মেঘ লাগিয়া থাকে আকাশও, প্রচুর ঠান্ডা এই জায়গায়।